যাদের কাছে পাখির যত্ন নেওয়ার সময় কম, যারা খুব দ্রুততম সময়ের মধ্যে কবুতর কিংবা ঘুঘু জাতীয় পাখিগুলোর সারাদিনের পরিচর্যা শেষ করতে চান, তাদের জন্য আজকে আমি দেখাবো কিভাবে আপনি মাত্র 5 মিনিট সময়ের মধ্যে আপনার পাখিগুলোর সারাদিনের পরিচর্যা শেষ করতে পারেন। এখানে আমি প্র্যাকটিক্যালি আপনাদের শেখাবো স্বল্প সময়ে কিভাবে ঘুঘু পাখির প্রপার পরিচর্যা করা যায়। তাই আপনি যদি অল্প সময় যত্ন করে আপনার পাখিগুলোকে সুস্থ সবল রাখতে চান, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রতিদিনের কার্যতালিকায় সর্বপ্রথম রয়েছে পাখির খাবার পরিবর্তন। আপনাকে প্রতিদিন আপনার পাখিগুলোকে খাবার দিতে হবে। আসলে সব রকমের ঘুঘু এবং কবুতর জাতীয় পাখিগুলোকে সবসময় খাঁচায় খাবার দিয়ে রাখা হয়। সো এখানে দেখুন, ওরা এই খাবারটা খেয়েছে এবং এটার মধ্যে বেশ কিছু পরিমাণে ছোগলা অবশিষ্ট রয়েছে। তাই প্রতিদিন নতুন খাবার দেওয়ার সময় আমি পুরনো খাবারগুলোকে ঝেড়ে পরিষ্কার করে তারপর ওই খাবারটার সাথে নতুন খাবার অ্যাড করে দেই। এক্ষেত্রে কোনো দিন যদি আপনার কাছে খাবারগুলো ঝাড়ার মতো সময় না থাকে, সেক্ষেত্রে এগুলোকে আলাদা একটা বক্স অথবা বয়মের মধ্যে রেখে দিতে পারেন এবং পরে সেগুলোকে ঝেড়ে আপনি আপনার পাখিকে আবার দিতে পারেন। তবে এই যে বের করে যখন খাবারটা রাখবেন, তখন নতুন খাবার দিয়ে পাখির খাবারের পটটা বোঝাই করে দিন এবং তাকে আবার ওই নতুন খাবারটা খেতে দিয়ে রেখে দিন। পরবর্তী সময়ে যখন আপনার সময় হবে, তখন আপনি এটাকে ঝেড়ে ওই পুরনো খাবারটা নতুন খাবারের সাথে মিশিয়ে খেতে দিন। এখানে দেখুন, এই পুরনো খাবারটার মধ্যে পাখির বেশ কিছু মল জড়ো হয়েছে। সো আমি এগুলো একটা কাঠি দিয়ে প্রথমেই ফেলে দিচ্ছি। এভাবে আপনি মূলত আপনার পাখির যে পুরনো খাবারটা রয়েছে সেটাকে পরিষ্কার করে সেটাকে আপনার পাখির খাঁচার মধ্যে আবার দিয়ে দেবেন এবং সাথে যখন এটা দিতে যাবেন তখন আরও কিছু নতুন খাবার অ্যাড করে দেবেন। কারণ কিছু কিছু খাদ্য উপকরণ রয়েছে যেগুলো পাখি একটু বেশি পছন্দ করে খায়। সেক্ষেত্রে আপনার পুরনো যে খাদ্যটুকু তাদের খাঁচার ভেতরে ছিল সেটুকুতে যদি কোনো কিছুর অভাব একেবারে বেশি থাকে, সেক্ষেত্রে নতুন খাবারের সাথে মিক্স করার ফলে সেটা অনেকটাই দূর হবে। সো এভাবে আপনি কিন্তু আপনার পাখির খাবারটা প্রতিদিন পরিবর্তন করে দিতে পারেন। তবে সময়ের ব্যাপারটা আমি আবার বলছি, যদি আপনার কাছে সময় একেবারেই না থাকে কোনো দিন, সেক্ষেত্রে এটা আলাদা একটা জায়গায় রেখে আপনি নতুন খাবারই পাখির কাছাতে দিয়ে রাখুন এবং পরবর্তীতে যখন আপনি সময় পান তখন এই খাবারটাকে ঝেড়ে এবং মলগুলোকে পরিষ্কার করে নতুন খাবারের সাথে মিক্স করে পাখির খাঁচায় আবার এটা দিয়ে দিন। ঘুঘু পাখির জন্য প্রতিদিনের কার্যতালিকায় পরবর্তী অবস্থানে রয়েছে পানি পরিবর্তন। আপনাকে প্রতিদিন কমপক্ষে একবার করে অবশ্যই পানি পরিবর্তন করে দিতে হবে। আমার পাখির এই পটগুলো বেশ নোংরা হয়ে গিয়েছিল, এজন্য আমি এটাকে একটু পরিষ্কার করে দিচ্ছি। সো এই পরিষ্কারটা হয়তো আপনাকে সপ্তাহে 3 দিন করে দিতে হবে বা একদিন পর পর করে দিতে হবে, কিন্তু পানিটা পরিবর্তন প্রতিদিন করতে হবে। আর পরিষ্কার করাটা খুব ঝামেলাপূর্ণ কোনো কাজ নয়, আপনি জাস্ট একটু এটাকে ডলা দিয়ে সাফ করে দেবেন। আর যদি রেগুলার পরিষ্কার করেন সেক্ষেত্রে তো আর ময়লা জমারই সম্ভাবনা থাকবে না। আসলে পাখির 90% রোগবালাই হয়ে থাকে এই পানিবাহিত সমস্যার কারণে। তাই আপনি ঘুঘু পালন করেন বা ককাটেল পালন করেন অথবা কবুতর পালন করেন, আপনাকে প্রতিদিন অবশ্যই তাদের পানিটা পরিবর্তন করে দিতে হবে। সো দেখুন, আমি পানিটা পরিবর্তন করে এখানে দিয়ে দিলাম। এই কাজটা করতে আপনার 1 থেকে 1.5 মিনিটের মতো সময় লাগবে। ঘুঘু পাখির প্রতিদিনের পরিচর্যার এর পরবর্তীতে রয়েছে খাঁচা পরিষ্কার। আসলে খাঁচা পরিষ্কারটা আপনার প্রতিদিন করতে হবে না, সপ্তাহে 2 দিন করে ঘুঘু পাখির খাঁচা পরিষ্কার করে দিলেই এনাফ। তবুও আমি এটাকে আপনাদের প্রতিদিনের কাজের এখানেই দেখাচ্ছি, কারণ এই খাঁচা পরিষ্কার করাটা খুব জরুরি একটা কাজ। এটা যদি আপনি না করেন তবে এখান থেকে দুর্গন্ধ ছড়াবে আর একটা সময় আপনার আর আপনার পাখিগুলোর কাছে যেতে ইচ্ছা হবে না। দেখুন, আমি এটা পরিষ্কার করার জন্য একটা নর্মাল স্ক্রেপার ব্যবহার করছি। এটা দিয়ে খুব সহজেই এগুলো পরিষ্কার করে ফেলা যায়। বা আপনারা এরকম কোনো স্টিলের কোনো বস্তু দিয়ে এটা পরিষ্কার করার চেষ্টা করবেন, এতে কাজটা খুব সহজেই হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন মাত্র 1 মিনিটের মধ্যে কিন্তু আমি এটা পরিষ্কারের কাজটাও করে ফেলেছি। সামান্য কিছু দাগ রয়েছে, এগুলো সমস্যা নয়, অন্য একটা সময় ধুয়ে ফেললেই হয়ে যাবে। আর এই যে ট্রেটা রয়েছে এটার উপরে আপনারা যদি একটা করে পেপার দিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু এটা আরও সহজ হয়। পেপারটা দিয়ে রাখলে জাস্ট পেপারটা 4-5 দিন পর পর একটা করে নতুন পেপার ছিঁড়ে সেখানে দেবেন এবং পুরনো পেপারটা ফেলে দেবেন। এতে করেই কিন্তু আপনার মেনটেনেন্সটা চলে যাবে আর তেমন কিছু করতে হবে না। আর এরকম যদি আমার মতো খোলা অবস্থায় রাখেন, সেক্ষেত্রে ওই যে যেটা করলাম, যে স্কেপার দিয়ে পরিষ্কার করে করে তারপর আবার দিতে হলো।
যে কোনো ঘুঘু কিংবা কবুতর জাতীয় পাখিগুলোর প্রতিদিনের যত্ন পরিচর্যার এর পরবর্তী ধাপ হলো ওদের কিছু কিছু করে শাকসবজি খেতে দেয়া। আসলে ডায়মন্ড ডাব কিংবা ঘুঘু পাখিগুলোকে সপ্তাহে 1-2 দিন করে এগ ফুড দিতে হয়, বা যখন বাচ্চা থাকে বা শীতকালীন সময়টাতে সপ্তাহে 3 দিন পর্যন্ত এগ ফুড দেওয়া যায়। তবে আপনি যদি এদেরকে কিছু কিছু শাকসবজি খেতে দেন, তবে এটা আপনি প্রতিদিনও দিতে পারেন, এতে এদের স্বাস্থ্যটা ভালো থাকবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি ওদেরকে কয়েক রকমের শাকসবজি মিশিয়ে দিয়েছি। এখানে আমি কিছু দূর্বা ঘাস দিয়েছি, কিছু তুলসী পাতা দিয়েছি, কিছু পুদিনা পাতা দিয়েছি এবং ওদেরকে অল্প কিছু পরিমাণে কলমি শাক দিয়েছি। আসলে এর প্রত্যেকটি আমার বাসার ছাদে আছে, তাই আমি সবগুলো একত্রে মিক্স করে আমার পাখিগুলোকে এগুলো দিতে পারি। আর আপনারা দেখছেন ওরা বারবার এক একটা থেকে একটু একটু করে খাওয়ার চেষ্টা করছে। আসলে এরকম ভ্যারাইটিস খাবার খেলে বা ভ্যারাইটিস রকমের শাকসবজি খেলে এই গরমের মৌসুমটাতে তাদের বডিটাও একটু ঠান্ডা থাকবে এবং আপনার পাখিগুলো এক্ষেত্রে সুস্থ সবল থাকবে আর তাদের এগ ফুডের চাহিদাটাও অনেকটাই মিটে যাবে। আমি বলছি না যে আপনি এগ ফুড দেবেন না, আপনি সপ্তাহে 2 দিন করে এগ ফুড দেবেন এবং সেটা বয়েল ডিমকে খুব ভালোভাবে সেদ্ধ করে সেটাকে কুচি কুচি করে কেটে তার সাথে কয়েক রকমের শাকসবজি মিক্স করে গাজর টাজর মিক্স করে এটা দেবেন, বা আপনি ছোলাকে জার্মিনেট করে অথবা যে কোনো রকমের জার্মিনেটেড সিড, মানে যেগুলো পাখি খায় বা যেগুলো পাখির জন্য বিষাক্ত নয়, এ ধরনের যে কোনো সিড জার্মিনেট করে সেই গজানো বীজগুলোকে আপনি আপনার ঘুঘু পাখিগুলোকে খেতে দেবেন। এগুলো খাওয়ালে পাখির বডিতে বিভিন্ন রকমের মিনারেলের অভাব, বিভিন্ন রকমের অপুষ্টিজনিত সমস্যার অভাবগুলো খুব দ্রুত দূর হয়ে যায়। তবে আপনি প্রতিদিন কিছু না কিছু শাকসবজি বা সবুজ উদ্ভিদ খাওয়ানোর চেষ্টা করবেন, এটা পাখির জন্য খুব ভালো হয়। এগুলো ওদের শর্টকাট পরিচর্যাগুলো গেল। আপনি শর্টকাটে প্রতিদিন 5-7 মিনিটের মধ্যে এই কাজগুলো করে আপনার পাখিগুলোকে সুস্থ সবল রাখতে পারবেন। তবে সাপ্তাহিক কিছু কাজ রয়েছে যেগুলো যদি আপনি না করেন তবে লং রানে আপনার পাখিগুলো অসুস্থ হয়ে যেতে পারে বা তারা দুর্বল হয়ে যেতে পারে। এজন্য লং রানে আপনি সাপ্তাহিকভাবে ওদের জন্য কি কি করবেন সেটার একটা শর্টকাট ফর্মুলেশন এখানে আমি আপনাদের বলে দিচ্ছি। সো সাপ্তাহিকভাবে আপনার পাখিগুলোকে গ্রিড দিতে হবে। মানে গ্রিডটা হচ্ছে গিয়ে ইটের গোড়া এবং বেশ কিছু খা- সহায়ক খাদ্য উপকরণে মিশ্রিত এক ধরনের খাবার, যেটা পাখি তার হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখার জন্য খেয়ে থাকে। মানে যে সমস্ত পাখিগুলো খোসাসহ সিড খেয়ে ফেলে বা খোসাসহ খাবার খায়, সে সমস্ত পাখির খাবার হজম করতে এই গ্রিটের প্রয়োজন হয়। আর ডায়মন্ড ডাব বা ঘুঘু অথবা কবুতর জাতীয় সবগুলো পাখি কিন্তু খোসাসহই খাবার খায়, তাই ওদেরকে গ্রিড দিতে হবে। সো এই গ্রিডটা আপনি একবার দিয়ে রাখলে এটা মোটামুটি আপনার 15-20 দিন 30 দিন পর্যন্ত চলে যাবে। সো এটা সাপ্তাহিক কাজ নয়, এটাকে আমরা মাসিক কাজ বলতে পারি, যে 1 মাসে একবার করলেই হয়। সো একটা ছোট পাত্রে কিছু পরিমাণে গ্রিড দিয়ে আপনি এটা রেখে দেবেন পাখির খাঁচার মধ্যে। আর এই গ্রিডটা কিন্তু আপনি যে কোনো পাখির দোকানে পেয়ে যাবেন, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না। এরপর রয়েছে গোসল। আসলে আমার এই পাখিগুলোকে আমি বেশ কয়েকবার পানি দিয়ে ট্রাই করেছি, তারা গোসল করছে না। সো কিছু কিছু পাখি করে, কিছু কিছু ক্ষেত্রে করে না। যদি করে সেক্ষেত্রে তো আপনি ভেতরে পানি দিয়ে রাখবেন সপ্তাহে 1 দিন 2 দিন করে, বা 3-4 দিন পর্যন্ত দিতে পারেন গরমের সময়টাতে। আর যদি একেবারেই গোসল না করে সেক্ষেত্রে আপনি একটা নর্মাল স্প্রেয়ার দিয়ে 1-2 দিন পর পর পাখির শরীরে হালকা একটু পানি স্প্রে করে দেবেন। একেবারে চ্যাপচ্যাপে করে ভিজানোর প্রয়োজন নেই, হালকা হালকা করে স্প্রে করে দেবেন। তাদের অবস্থা বুঝে আপনি ব্যবস্থাগুলো নেওয়ার চেষ্টা করবেন। সো আশা করি এখানে দেখানো পদ্ধতিগুলো মেনে আপনি যদি পাখির পরিচর্যাগুলো করতে পারেন এবং শর্টকাটে হলেও যদি তাদের এই পরিচর্যাগুলো কন্টিনিউ রেগুলার রাখতে পারেন, তবে আপনার পাখিগুলো রোগ আক্রান্ত হবে না এবং তারা সুস্থ সবল থাকবে। পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।